আজ তোমাদের সাথে শেয়ার করছি তোমাদের ইংলিশের লেসন 1 দ্য বুক অফ নেচারের অ্যাক্টিভিটির প্রশ্ন উত্তর। বাই দ্য ওয়ে, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল স্টাডি অ্যান্ড ক্রাফট উইথ পূজা। আর আজকের ক্লাসটা তোমরা যদি শেষ অবধি দেখো তোমরা কিন্তু জানতে পারবে যে এই অ্যাক্টিভিটির প্রশ্ন উত্তরের পিডিএফটা তোমরা কোথা থেকে বা কীভাবে পাবে। তো চলো শুরু করা যাক। আর যারা আগের ক্লাসটা অর্থাৎ বাংলা মানের ক্লাসগুলো দেখোনি তারা চাইলে কিন্তু সেই ক্লাসগুলো দেখে নিতে পারো। ডেসক্রিপশন বক্সে আমি কিন্তু প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দেবো, কারণ আজকের ক্লাসে আমি আর বাংলা মানে রিপিট করবো না, গল্পর থেকে বিশেষ করে যেগুলো রয়েছে, নাহলে কিন্তু ক্লাসটা অনেকটাই বড় হয়েছে। তো চলো শুরু করা যাক। প্রথমেই রয়েছে অ্যাক্টিভিটি 1-এ আন্ডারলাইন দ্য অ্যাপ্রোপ্রিয়েট অল্টারনেটিভস, অর্থাৎ তিনটি অপশন থেকে আমাদের সঠিক উত্তরটাকে বেছে নিতে হবে। ইন্ডিয়া ইজ ইন ফ্যাক্ট আ বিগ, স্মল অর হিউজ পার্ট অফ দ্য আর্থ সারফেস। রাইট অ্যান্সার হয়ে যাবে স্মল। ওয়ান্স আপন আ টাইম দ্য আর্থ ওয়াজ টু কোল্ড, ডার্ক অর হট ফর এনি লিভিং বিইং টু সার্ভাইভ। সঠিক উত্তরটা হবে এখানে হট। আর লাস্ট যেটা রয়েছে, ফসিলস আর আ টাইপ অফ ওয়াইল্ড অ্যানিমাল, ওয়ান কাইন্ড অফ হার্ড রক, দ্য রিমেইনস অফ ওল্ড লিভিং বিংস। রাইট অ্যান্সার হবে অপশন সিতে যেটা রয়েছে, দ্য রিমেইনস অফ ওল্ড লিভিং বিংস। নেক্সট অ্যাক্টিভিটি 2-তে বলেছে যে অ্যান্সার দ্য ফলোয়িং কোয়েশ্চেন্স ইন কমপ্লিট সেন্টেন্সেস, অর্থাৎ এই প্রশ্নগুলো আমাদেরকে কমপ্লিট সেন্টেন্সে উত্তর করতে হবে। প্রথমটা রয়েছে, হোয়াট মাস্ট উই ডু টু নো অ্যাবাউট দ্য টেল অফ দিস ওয়ার্ল্ড। টু নো অ্যাবাউট দ্য টেল অফ দিস ওয়ার্ল্ড উই মাস্ট রিড দ্য স্টোরি অফ দ্য আর্থ ইন বুকস। হাউ ওল্ড ইজ দ্য আর্থ? আওয়ার আর্থ ইজ millions years old. Who roamed the earth before the arrival of human beings? Before the arrival of human beings, there were only animals roaming the earth. অ্যাক্টিভিটি 3 শুরু হচ্ছে, fill in the blanks with suitable words from text. The first letters of the words are given, অর্থাৎ শূন্যস্থান পূরণ করতে বলেছে এবং সেটা টেক্সট থেকে অর্থাৎ গল্প থেকে শব্দ নিয়ে, এবং প্রথম অক্ষরটা কিন্তু আমাদের দিয়ে দিয়েছে। প্রথমটা হচ্ছে, অ্যাজ আ সাবজেক্ট হিস্ট্রি ইজ কোয়াইট ইন্টারেস্টিং, উই হ্যাভ গুড রিলেশনস উইথ আওয়ার নেবারিং countries, plants need air, water and sunlight to grow. Can you imagine how big the universe is? You should study regularly if you want to be a good student. Next, activity 4, make meaningful sentences with the following words, অর্থাৎ এই শব্দগুলো দিয়ে বাক্য রচনা আমাদের করতে হবে ইংরেজিতে। Interest, his interest in music started at a young age. Surface, the surface of the moon has many craters. Inhabited, the forest is inhabited by a variety of wildlife. Together, they went on vacation together to Ladakh. Last one, scientist, my uncle is a scientist. এরপরে রয়েছে অ্যাক্টিভিটি 5, আইডেন্টিফাই which of the following statements are true and which are false. Give supporting statements for each of your answers. আশা করছি এটার মানে তোমরা অলরেডি বুঝতে পেরেছো, কারণ এগুলো কিন্তু অলরেডি তোমরা করে এসেছো, অর্থাৎ ট্রু, ফলস আর সাথে সাপোর্টিং স্টেটমেন্ট। প্রথমটা বলেছে, ফেয়ারি টেলস আর রিচ ইন ইমাজিনেশন, এটা হয়ে যাবে ট্রু। সাপোর্টিং স্টেটমেন্ট দেখে নাও, দিস উড বি ভেরি ইন্টারেস্টিং ফর we could imagine anything we wanted to and would thus make up the most beautiful fairy tales. Next, we have no means to know about the far off days. False, কারণ সাপোর্টিং স্টেটমেন্টটা দেখলে আমরা বুঝতে পারছি, we have rocks, mountains, seas, stars, rivers, deserts, fossils. These are our books for the earth's early story. তারপরেরটা, the alphabet of nature is like the Hindi or the English alphabet, এটা একদমই false. The alphabet of nature is like pebbles, rivers, fossils, etc. Next হচ্ছে, we can learn a lot about our world from the rivers and mountains, এটা একদমই সঠিক, তাই true. We have rivers, mountains, etc. to learn about the world. নেক্সট অ্যাক্টিভিটি বলেছে কি, কমপ্লিট দ্য ফলোয়িং সেন্টেন্সেস উইথ দ্য ইনফরমেশন ফ্রম দ্য টেক্সট, অর্থাৎ ইনফরমেশন দিয়ে আমাদেরকে সেন্টেন্স কমপ্লিট করতে হবে। No book could have been written in old times because then men did not exist. To be able to read any language, one has to learn its alphabet. A small pebble was definitely a part of a big rock. On the beaches at the seaside, little children can play and make castles out of the sand. Next, activity 7-এ বলেছে, fill in the following chart with information from the text, অর্থাৎ আমাদেরকে আবার টেক্সট থেকে ইনফরমেশন নিয়ে এই চার্টটাকে কমপ্লিট করতে হবে, যেখানে একদিকে স্টেটমেন্ট আর একদিকে রিজন দিয়েছে, অর্থাৎ কারণগুলো আমাদের লিখতে হবে। প্রথমটা বলেছে, ফেয়ারি টেলস নিড নট বি ট্রু। রিজন কি? বিকজ দোজ আর বেসড অন ইমাজিনেশন।
A piece of rock looks different from pebble because a rock is full of corners or rough edges, whereas a pebble is round and smooth and shiny. 3 number, a bit of rock from some mountainside reaches a little valley. Reason, because the rain washes the bit of rock down the river, carries it to the little valley. All pebbles do not become sand. কারণ কি? Because the river leaves some pebbles behind in its course. নেক্সট অ্যাক্টিভিটি হচ্ছে অ্যাক্টিভিটি 8. অ্যান্সার দ্য ফলোয়িং কোয়েশ্চেন্স। আবার এই প্রশ্নগুলোর উত্তর করতে হবে। প্রথম প্রশ্নটা হচ্ছে, which are the thing around us that tell us about the earth or little? Rocks, mountains, pebbles, rivers, fossils, etc. Thing around us that tell us about the earth or little. Why does a pebble have a smooth surface? A pebble rolled at the bottom of the river and its edges were worn away. Next, how does a pebble become grains of sand? The river had carried a pebble and it would have become smaller and smaller till at last it became a grain of sand. Next, what does the author mean by the great book of nature? The great book of nature is a metaphorical reference to the natural world and its process, suggesting that by observing and studying nature one can gain knowledge and insights about the world and its workings. Next হচ্ছে activity 9, rearrange the sentences in the correct order by writing the numbers in the brackets. 1 is done for you. অর্থাৎ কোন ঘটনাটা আগে হয়েছে কোনটা পরে হয়েছে ঘটনার ক্রম অনুসারে আমাদেরকে এই বাক্যগুলোকে সাজাতে হবে বা নাম্বারিং করতে হবে। প্রথমটা বলেই দিয়েছে, দেখো 1 নম্বরটা, a bit of rock is pushed by a mountain stream into a little river. এটা হয়ে যাচ্ছে 1 নম্বর। 2 নম্বর কোনটা হবে? 2 নম্বর হবে একদম প্রথমটা, the rock is taken to a big river by the little river. Third হবে, the edges of the rock are worn away and its rough surface is made smooth. 4 নম্বরটা হচ্ছে, the pebble becomes smaller because it is carried on and on by the river. Fifth, it becomes a pebble. আর লাস্ট ওয়ান হচ্ছে, at last it is turned into grains of sand, অর্থাৎ 6 নম্বর সেন্টেন্স। এবারে চলে যাব অ্যাক্টিভিটি 10, ম্যাচ দ্য ওয়ার্ডস ইন কলাম এ উইথ দেয়ার মিনিংস ইন কলাম বি। 1 is done for you, অর্থাৎ এর সাথে আমাদের বি ম্যাচিং করতে হবে বা নাম্বারিং করতে হবে। আমি এখানে ম্যাচ করে দেখিয়ে দিচ্ছি, তোমরা চাইলে খাতায় নোট করেও নিতে পারো। প্রথমটা দেওয়া রয়েছে ফ্যাসিনেটিং, যেটা হয়ে যাবে একদম লাস্ট যেটা রয়েছে ভেরি ইন্টারেস্টিং অর চার্মিং। 2 নম্বর আছে মেয়ারলি হয়ে যাবে ওনলি অর জাস্ট, যেটা ডিতে রয়েছে। ফরচুনেটলি হয়ে যাবে লাকিলি। অ্যালফাবেট হবে অপশন এতে যেটা রয়েছে, দ্য সেট অফ লেটার্স ইন ল্যাঙ্গুয়েজ। সারফেস, টপ, ভিজিবল সাইড। ওন হচ্ছে অপশন সিতে রয়েছে, বিকাম ড্যামেজড বাই ইউজ। নেক্সট হচ্ছে, রিপ্লেস দ্য আন্ডারলাইন ওয়ার্ডস উইথ সুইটেবল অপোজিট ওয়ার্ডস ফ্রম দ্য বক্স। দেয়ার আর সাম এক্সট্রা ওয়ার্ডস, এই শব্দগুলো দিয়ে আমাদেরকে এই শব্দগুলোকে পাল্টাতে হবে। তো ফার্স্ট ওয়ান হচ্ছে, দ্য ম্যান বিকাম ফেমাস ইন দ্য আর্লি ইয়ার্স অফ হিজ লাইফ। আর্লির অপোজিট হচ্ছে লেট, এটা আমি আর রিপিট করলাম না সেন্টেন্সটা। নেক্সট, শি ইজ লুকিং ভেরি হ্যাপি, অ্যান্সারটা হয়ে যাবে স্যাড। The trunk of this huge tree has a smooth bark. স্মুথের অপোজিট হচ্ছে রাফ। যতীন ফাউন্ড হিজ পেন্সিল বক্স অন হিজ ওয়ে টু স্কুল। ফাউন্ডের অপোজিট হচ্ছে লস্ট। তারপরে রয়েছে স্মিতা লার্ন টু সাবস্ট্রাক্টের অপোজিট হচ্ছে অ্যাড। এরপরে বলেছে 12A-তে, রিড দ্য প্যারাগ্রাফ বিলো অ্যান্ড পুট দ্য অ্যাপোস্ট্রফি মার্ক ইন দ্য প্রপার প্লেসেস। এই গল্পটা থেকে যে শব্দগুলোতে আমাদের অ্যাপোস্ট্রফি দিতে হবে সেগুলো করতে হবে। তো চলো এবারে এটা দেখে নেওয়া যাক। তো প্রথমেই দেখো রহিমস রয়েছে, যেটাতে আমাদের অ্যাপোস্ট্রফি দিতে হবে। রহিমস ফাদার ইজ আ ওয়েল নোন পারসন। দ্য অনারেবল MLA অফ দ্য এরিয়া ইজ হিজ রিলেটিভ। হি হ্যাজ ডোনেটেড এ গুড সাম অফ মানি টু দ্য লোকাল লাইব্রেরি for buying new books. The library is located near Girls High School. Sabina's brother and Akram's sister often visit the library. তাহলে সাবিনাস আর আকরামস they like to read children's story book. দেখতেই পাচ্ছ কোথায় কোথায় অ্যাপোস্ট্রফি হয়েছে, সেগুলো আমি ব্লু কালারে মার্ক করে দিয়েছি। অ্যান্ড টেগর্স পোয়েমস, টেগর্সটাতেও অ্যাপোস্ট্রফি হবে। দেয়ার প্যারেন্টস অলসো গো দেয়ার টু রিড নিউজ পেপার্স আফটার দ্য ডেজ ওয়ার্ক। তাহলে এখানে ডেজটা হয়ে যাবে। নেক্সট হচ্ছে, রিরাইট দ্য ফলোয়িং প্যাসেজ ইউজিং কন্ট্রাক্টেড ফর্মস অফ দ্য ওয়ার্ডস হোয়ার এভার অ্যাপ্লিকেবল।
কন্ট্রাক্টেড ফর্মস হচ্ছে শব্দগুলোদের হয়তো দুটো করে শব্দকে ভেঙে একটা শব্দ তৈরি করা। যেমন দেখো, আমি এখানে আর পুরো পড়ছি না, এখান থেকে দেখে নিতে পাবে তোমরা। দ্য টিচার সেড উই অল নো ইউ আর, এখানে ইউ আরটাকে ভেঙে এরকমভাবে লেখা হয়েছে ইউ আর আ গুড স্টুডেন্ট। তারপরে আছে আই ক্যান নটকে ভেঙে আই কান্ট আন্ডারস্ট্যান্ড ওয়াই ইউ হ্যাভ ডান সাচ আ থিং, ইউ শুড নট behave rudely with your classmates, promise me you will always remember what I have said. The student realized his mistake. He said, sir, I am sorry, I shall never behave like this. তো যেগুলো আমাদের কন্ট্রাক্টেড ফর্মে হয়েছে সেগুলোকে কিন্তু আমি ব্লু কালারে মার্ক করে দিয়েছি। নেক্সট হচ্ছে অ্যাক্টিভিটি 13B, ফিল দ্য চার্ট কারেক্টলি, যেখানে পজেসিভ অ্যাডজেক্টিভ, পজেসিভ প্রোনাউন আর শুধু প্রোনাউন দেওয়া রয়েছে। তো এটা দেখে নেওয়া যাক। I, my, mine, we, our, ours, you, your, yours, he, his, his, she, her, hers, it, its, its, they, their and theirs. তারপরে 13B, fill in the blanks with appropriate possessive pronouns and possessive adjectives. এবারে সেটা দেখে নেওয়া যাক। Yesterday I forgot to take back my pen from Sunil. I gave him mine in the class because he didn't bring his. The little girl has torn her clothes, but why are your clothes dirty? Asked the mother of the girl's elder brothers. We have soiled our clothes while playing outside, they said. নেক্সট হচ্ছে একটা চিঠি দেওয়া রয়েছে, যেটা আমি আর পড়লাম না, তোমরা বইতে একটু পড়ে নেবে। এখানে তোমাদের চিঠির ফরম্যাটটা দেওয়া রয়েছে, তারপরে আরেকটা চিঠি দেওয়া রয়েছে এবং নিচে দেওয়া রয়েছে অ্যাক্টিভিটি 14A-তে যে নির্মল হ্যাজ নট রিপ্লাইড দ্য কারেক্ট ফরম্যাট। তাহলে এখানে দেখো সঠিক ফরম্যাটটা দেওয়া রয়েছে, তারপরে আরেকটা চিঠি দেওয়া রয়েছে যেটাতে সঠিক ফরম্যাট দেওয়া নেই এবং আমাদের বলেছে রিরাইট দ্য লেটার কারেক্টলি ফর হিম। এই যে ফরম্যাটটা ভুল রয়েছে আমাদের ঠিক করে লিখতে হবে। তো প্রথমেই দেখতে পাচ্ছ এখানে ডেট আর অ্যাড্রেস দেওয়া রয়েছে, তারপরে শুরু হচ্ছে ডিয়ার কানন, I got your letter yesterday. Thank you for your invitation to go on a tour Rajasthan together. But my mother is very ill. She is going to have a heart surgery early next month, so we can't join you for the tour. Please don't mind. Wish you a happy and memorable visit to Rajasthan. Your loving friend নির্মল, যেটা কিন্তু তোমরা এখানে দেখতে পাবে লেখা আছে I am নির্মল মাই ডিয়ার ফ্রেন্ড, ভুল দেওয়া রয়েছে, আর এখানে আবার অ্যাড্রেস দেওয়া রয়েছে। তো অ্যাড্রেসের প্যাটার্নটাও কিন্তু এখানে দেখতে পাচ্ছ ভুল দেওয়া ছিল, তো সেগুলো আমরা ঠিক করে দিয়েছি। নেক্সট এবার দেখে নেবো আর একটা বলেছে রাইটিং, যেটা বলেছে রাইট আ লেটার টু ইউর ফ্রেন্ড ইন অ্যাবাউট 70 words টেলিং হিম অর হার অ্যাবাউট আ শর্ট ট্যুর ইউ হ্যাড রিসেন্টলি গন টু। Mention the places you had visited, how you traveled, people who accompanied you, your sightseeing and your enjoyment of the tour. তো এবারে এটা দেখে নাও। প্রথমেই কর্নারে তোমরা তোমাদের অ্যাড্রেস দেবে, তারপর আমি একটা নাম দিয়েছি, তোমরা তোমাদের ফ্রেন্ডের নাম দিতে পারো। ডিয়ার দীপা, আই হোপ এভরিথিং ইজ ওয়েল উইথ ইউ, আই এম অলসো ফাইন বাই দ্য গ্রেস অফ গড। আই রিসেন্টলি ওয়েন্ট অন আ শর্ট ট্যুর টু দার্জিলিং উইথ মাই ফ্যামিলি. We traveled by train and enjoyed the scenic views along the way. We visited the Tiger Hill, Batasia Loop and Ghum Monastery. The sightseeing was breathtaking and I enjoyed every moment of it. We also tried some delicious local cuisine. It was an unforgettable experience. No more here. Hope to see you soon. We discuss more about it, my loving friend. Your loving friend রুষা, আর এখানে ফ্রেন্ডের অ্যাড্রেস। নেক্সট অ্যাক্টিভিটিতে যাওয়ার আগে এবারে তোমরা জেনে নাও তোমরা এই পিডিএফটা কীভাবে পাবে। তবে পিডিএফটা কীভাবে পাবে সেটা জানার আগে তোমাদেরকে কিন্তু ক্লাসটাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে হবে। এবারে তোমরা দেখে নাও তোমরা পিডিএফটা কীভাবে পাবে। তোমরা আমাকে মেল করতে পারো স্ক্রিনে দেওয়া মেল আইডিতে। স্ক্রিনে যেটা সাবজেক্ট দেখতে পাচ্ছ অ্যাজ ইট ইজ তোমাদেরকে সেটা লিখতে হবে। কম্পোজ মেলে নিজেদের নামটা লিখে মেলটা পাঠিয়ে দিলে তোমরা পিডিএফটা পেয়ে যেতে পারো। এছাড়া যাদের টেলিগ্রাম চ্যানেল রয়েছে তারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারো। সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। ক্লাসের পর ডাইরেক্ট আমি পিডিএফটা সেখানে শেয়ার করব, আর সেটাও কিন্তু এই নামেই পিডিএফটা শেয়ার হবে সেখানে, আর পিডিএফের পাসওয়ার্ড হবে 10। তো এবারে দেখে দাও নেক্সট আর লাস্ট অ্যাক্টিভিটি, যেখানে দেখতে পাচ্ছ একটা ছবি দেওয়া রয়েছে আর বলেছে নাও রাইট আ প্যারাগ্রাফ ইন অ্যাবাউট 70 words ডিসক্রাইবিং দিস পিকচার অফ এ ভিলেজ ফেয়ার, ইউজ দ্য ফলোয়িং ওয়ার্ডস অ্যান্ড ফ্রেজেস। তো এই শব্দগুলো দিয়ে আমাদেরকে একটা প্যারাগ্রাফ লিখতে হবে। এ ভিলেজ ফেয়ার ইজ আ পপুলার ইভেন্ট ইন দ্য কান্ট্রি সাইড ব্রিঙ্গিং জয় অ্যান্ড এক্সাইটমেন্ট টু লোকালস অ্যান্ড ভিজিটার্স অ্যালাইক.
The fairground is packed with a lively crowd. A merry-go-round and circus tent are major attractions, while shops and counters offer a variety of goods. Children delight in balloon fun, adding to the overall enjoyment of this vibrant celebration. তাহলে এখানে বা এই অ্যাক্টিভিটির সাথেই কিন্তু এই চ্যাপ্টারের সমস্ত অ্যাক্টিভিটির প্রশ্ন উত্তর আমি তোমাদের সাথে শেয়ার করা শেষ করলাম। আশা করছি এটা তোমাদের ভালো লাগলো। ভালো লাগলে ক্লাসটাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। তাহলে আজকে এখানেই শেষ করলাম। থ্যাংক ইউ।